হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা কিছু জীবজন্তুর নাম জানবো। ক্যাট, ক্যাট মানে বিড়াল। ডগ, ডগ মানে কুকুর। কাউ, কাউ মানে গরু। গোট, গোট মানে ছাগল। মাংকি, মাংকি মানে বানর। ডিয়ার, ডিয়ার মানে হরিণ। এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি। হর্স, হর্স মানে ঘোড়া। টাইগার, টাইগার মানে বাঘ। লায়ন, লায়ন মানে সিংহ। জেব্রা, জেব্রা মানে জেব্রা। জিরাফ, জিরাফ মানে জিরাফ। লাভ ইউ ফ্রেন্ডস, টাটা, বাই বাই।